আমার ঘরের বাঁয়ে থাকেন রাক্ষহরি, ডান দিকের পড়শি আমার আল্লা রাখা। কেউ বলতো একই বৃন্তে দুটি কুসুম, কেউ বলতো একই গাছের দুটি শাখা। রাক্ষহরি মজুর ছিল কারখানাতে, আল্লা রাখা খিদিরপুরে জাহাজ ঘাটে। হপ্তা যা পায় মোটামুটি দিন চলে যায়, দুঃখে সুখে দুজনারই সময় কাটে। মাঝখানে যে আমি, ওহো, ভুলেই গেছি। ধর্ম বা জাত কি যে আমার কেউ জানে না। রাক্ষহরি আল্লা রাখা ভেবেই মরে, আমার নিরেট অবস্থাটা কেউ মানে না। আল্লা রাখা শুধায়, চাচা খোদায় ডরাও? আমি বলি, খোদা তো নয়, খিদেই ডরাই। এর চেয়ে বড় শত্রু তো আর নেই এ দেশে, তার বিরুদ্ধে আমার জেহাদ, জানের লড়াই। রাক্ষহরি বলে, দাদা বাক্যি রাখো, কষ্ট যা পাই সবই আগের জন্ম পাপে। ইহকালে হরিনামের জপ না নিলে পরকালে পুড়তে হবে মনস্তাপে। হেসেই বলি, তোমার হরি মাথায় থাক, পাপের বোঝা দাও চাপিয়ে আমার ঘাড়ে। তোমার মতো ভক্তজনের বইলে বোঝা, এতেও যদি আমার কিছু পুণ্যি বাড়ে। এভাবে দিন চলছিল বেশ। হঠাৎ সেদিন হিসিয়ে সাপের মতো গুজব ছড়ায়, পীর সাহেবের মাজারে এক মরা শুয়োর, মরা গুরুর শিং পড়েছে বামুন পাড়ায়। ছড়িয়ে গেল দাঙ্গা দাবানলের মতো। আল্লা রাখা লাফিয়ে এলো সরকি হাতে, রাক্ষহরি তেল পাকায় এক বাঁশের লাঠি, ভাটার মতো ঘুরছে দু চোখ রাগের তাতে। দুহাত ধরে বোঝাই ওদের, হচ্ছেটা কি, যাচিয়ে দেখো এসব খবর সত্যি কি না। আল্লা রাখা বলে, কাপের হাট যাবি। লেচ্ছ, চেঁচায় রাক্ষহরি, আর ছুবি না। রক্তগঙ্গা বইল আমার চোখের আগে, জখম হয়ে জ্ঞান হারালাম পথের ধারে। ততক্ষণে ওরাও দুজন ভূতল সাই, পরস্পরের খড়কি এবং লাঠির মারে। কার যে কত রক্তে সেদিন ভিজল জমি, হিসেব তো নেই, দুটোই যে লাল। আর যা জানি, রাক্ষহরি কাতরে ছিল জলের তরে, আল্লা রাখা চাইছিল এক আঁজলা পানি। বহু বছর লাগলো আমার ঘা শুকোতে, দেহেরটা নয়, মনের ঘাটাই আসল দাগা। ঘরে যে যাই সেই ইচ্ছেটাও আর ছিল না। ফিরবো কোথায়, ঘর যে আমার আগুন লাগা। তবু সেদিন চাইল কি মন, এলাম ফিরে। আকাশটা নীল, অলস দুপুর, ওই সে পাড়া। উড়ছে ফড়িং, কোথাও গ্লানির চিহ্ন তো নেই, ইতস্তত ভাঙা বাড়ির দেওয়াল ছাড়া। আমবাগানটা তেমনি আছে, শীতল ছায়া। গাছের নিচে কুড়িয়ে রাখা আমের ঝুড়ি, টলটলে জল তালপুকুরের পাড় ডিঙিয়ে, কাদের দুটো দস্যি ছেলে ওড়ায় ঘুড়ি। হঠাৎ যেন বাজের মতো চমক দিয়ে এক নিমিষে উধাও হলো মনের ধোকা। সুতো টানছে আল্লা রাখার ছেলে করিম, লাটাই গোটায় কানাই রাক্ষহরির খোকা।